বাসাটা তো অনেক সুন্দর। তোর দিদিকে যে দেখতেছি না, কোথায় সে? রান্না করে? ও আচ্ছা, তোর বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে। কে আসছে? কে আসছে টুকি? আরে ওইটা কে? ও তুমি আসছো এতদিন পরে। আচ্ছা আচ্ছা, তো কিছু খাবা? বিকালে আমি ওর জন্য নাস্তা করতেছি, তো তোমার জন্য করি। কি খেতে পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, তাহলে টুকি তুমি তাহলে বসো, ওকে নিয়ে। আমি নুডলস বানানো শুরু হয়ে গেছে আমাদের। তোমরা গল্প করো, আমি নুডলস নিয়ে আসতেছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, ঝালিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি সামান্য। এত দম আসছে কেন দিদি? আচ্ছা ঠিক আছে, নুডলস দিয়ে দিলাম। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করি। তৈরি হয়ে গেছে, আসো এখন আমরা সবাই মিলে খাই। আচ্ছা বন্ধুরা, তাহলে আবার পরে দেখা হবে। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাথেই থেকো।